এক ঝাঁক বাচ্চা, এক ঝাঁক গোলাপি বাচ্চা, এক ঝাঁক গোলাপি বাচ্চা, প্রত্যেকটা টপ টপ কোয়ালিটি। এই গোলাপি বাচ্চা এক জোড়া এখানে আছে, এক জোড়া, দুটো খুব সুন্দর টপ কোয়ালিটি আদান বিডারের, বিটেল বিডার, একটা হোয়াইট বিটেল বিডার, কারো যদি প্রয়োজন হয় দুধ হাতে আছে। এই হায়দ্রাবাদি বিডার যার আজ ওয়েট হয়েছে 100 কিলো। আয় আয় আয়, আরে আরে হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার গোট ফার্ম থেকে আমি রামচরণ। আজকে আমরা আমার নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে শুরু করেছি। আজকে আমাদের গোলাপি বিডার, গোলাপি ছাগল নিয়ে আলোচনা করব। যেরকম হায়দ্রাবাদি গোলাপি আদান বাচ্চা 35 থেকে 40 কিলো করে আছে, টপ কোয়ালিটির বা আদান বাচ্চা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা আজকে দেখাবো বিডার, আদান বিডার, দুধাত আদান এবং লোডেড ফিমেল যাদের প্রয়োজন, যারা নতুন ফার্ম স্টার্টিং করতে চাইছেন, এইসব মাল নিয়ে স্টার্টিং করলে খুব ভালো রেজাল্ট হবে। আদান মানে আপনারা পুরো তৈরি করতে পারবেন। আমাদের প্রথম সেটে যেগুলো বিডার দেখাবো বললাম, আমরা এই সেটে বিডার এগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আদান সেই বিডার, বিটেল গোলাপি, প্রত্যেকটা ব্ল্যাক বিটেল, ব্ল্যাক একদম ফুল অ্যাগ্রেসিভ ব্ল্যাক, পাঞ্জাবি কালার, প্রত্যেকটা একদম টপ কোয়ালিটি। এখন সব আদান্ত এই দেখাচ্ছি, যারা আরম্ভ করতে চাইছে এরকম আদান্ত বিডার নিয়ে একদম খুব সুন্দর তৈরি হবে। এইসব বিডারগুলো নিয়ে প্রথম স্টার্টিং, যারা ফার্মিংয়ের জন্য, বিটেলের তো একটা বড় ছাগলের অনেক দাম, তো বড় ছাগল যারা নিয়ে করতে পারবেন, এরকম আদান্ত নিয়ে করতে পারেন, তারা আমার সাথে যোগাযোগ করুন, ভালো রেটের মধ্যে হয়ে যাবে। আদান্ত আমি বিডার দিয়ে দেবো। এবং সঙ্গে কেউ চাইলে, অনেকজন চায় গোলাপি বাচ্চা, গোলাপি বলতে সোজাতের গোলাপি বাচ্চা, সোজাতের গোলাপি বাচ্চা, ওই 28 থেকে 30 কিলো ওয়েট, আদান্ত একদম আদান্ত, খুব সুন্দর গোলাপি বাচ্চা, খুব সুন্দর গোলাপি বাচ্চা। মানে এগুলো নিয়ে স্টার্টিং করলে ফার্মিংয়ে সফলতা আসবে। এবং আপনার বাচ্চার কোয়ালিটি তো টপ কোয়ালিটি হবে। গোলাপি দেওয়ার বলার তো কিছু নেই। তো গোলাপি যারা নিয়ে করতে চাইছে, মোটামুটি এরকম আদান্ত, আমার কাছে এক ঝাঁক গোলাপি বিডার আছে, বিডারের মধ্যে এক ঝাঁক গোলাপি আছে, আরও বারবারি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। যারা নিয়ে করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাবো আমরা আদান্ত ফিমেল, অনেকজনের আদান্ত ফিমেল প্রয়োজন হয়, সেটাও আমরা আজ দেখাবো। আসুন, আমাদের এই বিডার সব যেগুলো ফার্মের রেডি করা হচ্ছে, আমরা যেগুলো আদান থেকে দুধান্তের জন্য এই সবগুলো আছে। তো এটা বিটেল আছে, বিটেল একদম লম্বা লেন্থ কানওয়ালা, খুব সুন্দর। এটাও আপনার দুধাত। ও, এটা আদান ক্ষীরা বাচ্চা, এটা আদান 40 কিলো বা ভালো টপ কোয়ালিটির। মোটামুটি সকালে আমরা দিচ্ছি এর মধ্যে ডায়েটে গাওয়ার ভুষা, যেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। গাওয়ার ভুষা আমার কাছে অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়, গাওয়ার ভুষা এবং হাড়িপাত্তি। আমরা সকালে এটা ফিডের মধ্যে দিই, আবার দুপুরে অন্য ফিড আমরা চেঞ্জ করি। এই গোলাপি বাচ্চা এক জোড়া এখানে আছে, এক জোড়া, দুটো খুব সুন্দর টপ কোয়ালিটি আদান্ত বিডারের, দুটো বিটেল বিডার, একটা হোয়াইট বিটেল বিডার, কারো যদি প্রয়োজন হয় দুধ হাতে আছে। হায়দ্রাবাদি গোলাপি একদম লম্বা কান লেন্থ কানওয়ালা, দুটো আদান্ত বাচ্চা এখানেও রয়েছে। যারা হায়দ্রাবাদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। পিঙ্ক, একদম পিঙ্ক স্কিন, একটুও এর মধ্যে কিছু নেই, পিঙ্ক স্কিন হায়দ্রাবাদি গোলাপি বাচ্চা। এক ঝাঁক আমার কাছে বিডার আছে, এক ঝাঁক পুরো লাইন ধরে আছে আমার কাছে মোটামুটি 150 বিডার পেয়ে যাবে। ফিমেল তো অগুন্তি আছে। আদান ফিমেল আমি যেগুলো বললাম একদম হাইট, আমাদের কাছে কোয়ালিটি দেখুন, গোলাপি আদান ফিমেল হাইট সব 30-35 কিলো, 30 থেকে 35 কিলো ওয়েট, একদম হাইট কোয়ালিটি। প্রত্যেকটা আদান্ত বাচ্চা, ক্ষীরা বাচ্চা, আর এর লেন্থ হাইট, এখন এই খুব সুন্দর কোয়ালিটি আদান্ত সব বাচ্চা এগুলো রেডি করা হয়েছে। প্রত্যেকটা আমার কাছে 100 পিস আছে আদান্ত ফিমেল, সোজাত গোলাপি অ্যান্ড বিটেল করে 100টা ফিমেল আছে। যারা লাগবে যোগাযোগ করতে পারে আমার সাথে, একদম সব রেডি করা হয়েছে, খুব সুন্দর কোয়ালিটি। প্রত্যেকটা পিঙ্ক স্কিন এবং বিটেলগুলো পাঞ্জাবি কালার আছে।
যার লাগবে বিটেল ব্ল্যাক, মাক্কা চিনা, সেরা, লাল ডাব্বা, প্রত্যেকটা টপ কোয়ালিটি আছে। বিটেল সোজাত এবং গোলাপি বাচ্চা ফিমেল, এগুলো সব ফিমেল। 100 পিস আছে, বারবারিও আছে। যারা লাগবে আমার সাথে যোগাযোগ করো, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করো। বিভিন্ন কোয়ালিটি মাল আমাদের কাছে পেয়ে যাবে। কারো বড় যদি পাঁঠা লাগে 80 কিলো 100 কিলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। ফিমেল লোডেড ফিমেল বিটেল সিরোই লোডেড, যেগুলো হাইট ফুল লেন্থে হাইট এবং ওয়েট প্রায় 50 থেকে 70 কিলো পর্যন্ত বিটেল লোডেড ফিমেল পেয়ে যাবে আমার কাছে। প্রত্যেকটা জিনিস আমরা দেখাচ্ছি আপনাদেরকে, ভালো লাগবে। প্রথমে এসে দেখে যান, ঘুরে যাবেন, ভালো লাগবে তারপর যোগাযোগ করুন আমার সাথে। এক ঝাঁক গোলাপি বাচ্চা, প্রত্যেকটা টপ কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি দেখার মতো, এই একটা গোলাপি বাচ্চা প্রায় এর ডিটেলস হলো 30 থেকে 32 কিলো ওয়েট, আদান এবং ফুল পিঙ্ক স্কিন। এটা সোজাতের মধ্যে আছে পিঙ্ক স্কিন, বাট শর্ট, কানটা শর্ট আছে। বাট আপনি প্রত্যেকটা একদম কোয়ালিটি মেনটেন করে রেডি করা হয়েছে। প্রত্যেকটা A to Z কোয়ালিটি মেনটেন করে রেডি করা হয়েছে। এক ঝাঁক আমার কাছে রয়েছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন। আমাদের সেই হায়দ্রাবাদি বিডার, যার আজ ওয়েট হয়েছে 100 কিলো। আরে 100 কিলো, একদম ফুল অ্যাগ্রেসিভ 100 কিলো। এরই বাচ্চা হচ্ছে এর বাচ্চা, ওই দুটো এর বাচ্চা একদম ওটা 40 কিলো করে বডি ওয়েট হয়ে গেছে। আর এর তো অ্যাগ্রেসিভ মানে একদম ফুল অ্যাগ্রেসিভ। বিটেল 6 দাঁতে আছে, 75 থেকে 80 কিলো। কারো লাল ডাব্বা, খুব সুন্দর কোয়ালিটি, ফুল অ্যাগ্রেসিভ। এটাও বিটেল। আর পাঞ্জাবি কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তো একদম 100 কিলো রেডি বিডার, 100 কিলো ফুল ফ্রেমে বডি টেক্সচার একদম মাশাআল্লাহ। আমাদের কাছে ফুল ফ্রেমে বিটেল অ্যান্ড সিরোই, ফুল ফ্রেমে ফুল লোডেড বিটেল। একটা বিটেল দেখুন, মাক্কাচে সেরা, ব্ল্যাক সেরার মধ্যে এবং ফুল ফ্রেমে লোডেড 2.5 থেকে 3 মাসের লোডেড, একদম ফুল ফ্রেমে হাইট আমার একদম কোমর পর্যন্ত হাইট। এইরকম ভাবে আমাদের কাছে সিরোই বিটেল ব্ল্যাক বিভিন্ন কালারে আছে, 100 পিস। এখানে যেগুলো আছে আমাদের প্রত্যেকটা বিটেল, সিরোহি, প্রত্যেকটা এগুলো রেডি। এগুলো বাচ্চা এই মাসের মধ্যে হবে, 4 মাস প্লাস প্রেগনেন্ট লোডেড, এগুলো বাচ্চা হবে রেডি। ওই জন্য একদম মানে কারেন্ট এই খোপে মেন সেটে আমাদের রাখা আছে, যেটা আমাদের 2 তলা সেট, তার ওই মেন সেটে রাখা আছে। এগুলো রেডি, একদম বাচ্চা হবে। কারো হয়ে গেছে, আমাদের কিছুই বারবারই বাচ্চা তোলা হয়। এগুলো ক্রস বিট আর বারবারই দিয়ে বাচ্চা তোলা হয়। আমাদের আদান বিটারগুলো ছেড়ে দেবো, এরাও গেজিংয়ে যাবে। ছাড়বে ও ফুল এগ্রেসিভ, এরা তো একদম ভিডিওটা আমরা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।